ও মাই গড, এটা কি হয়েছে? সামনে মনে হয় অনেক বড় অ্যাক্সিডেন্ট হয়েছে। তো এই যে এই কারণে অনেক জাম লেগে গেছে। এই যে অপোজিট দিয়ে অ্যাম্বুলেন্স আসতেছে। অনেক বড় মনে হয় অ্যাক্সিডেন্ট হয়েছে সামনে, অনেক বড় অ্যাক্সিডেন্ট। না তা না হইলে তো এরকম হয় না। সম্ভবত অনেক বড় একটা অ্যাক্সিডেন্ট হয়েছে। দেখি কি অবস্থা সামনে। সিঙ্গাপুরে এত সুন্দর রুলস, এত সুন্দরভাবে রোড রাস্তাঘাট নিয়ম কানুন করে দিছে, তারপরও এরকম অ্যাক্সিডেন্ট অনেক, বর্তমানে অনেক অ্যাক্সিডেন্ট বাইরে। এই পাশে যে কাজ করে, এখানে কাজের থেকে কোনো অ্যাক্সিডেন্ট হলো না কি? কিভাবে, কোন দিক দিয়ে দেখেন? এই যে এই পাশে সাইনবোর্ড একটা উল্টে ফেলাইছে। শালা কই থেকে কই নিছে গাড়ি, মানে এই দিক দিয়ে মনে হয় একবারে রোডের উপর দিয়ে উঠে গেছে। কি অবস্থা! বেশিরভাগ অ্যাক্সিডেন্টগুলো হয় মনে করেন যে এই যে মোটরসাইকেলের কারণে। মোটরসাইকেলগুলো হুটহাট চিপাদা ঢুকাই দেয়। আর আসলে মোটরসাইকেলও দোষ না, আসলে যারা অনেক ড্রাইভার মনে করেন যে হুট করে লুকিং গ্লাস না দেখেই একদিকে ডানে বামে চাপাই দেয়। তখন বেচারা মোটরসাইকেলে বা দোষ কি? সে তো সোজাই যাইতেছে, কিন্তু হঠাৎ করে যদি একটা গাড়ি, বড় গাড়ি ডানে বামে চাপাই দেয়, তখন তো লাগিয়ে যাবে। আর ওটা তো দুই চাকার গাড়ি, ওটা তো লাগলেই পড়ে যাবে। দেখেন, একটি ভুলের কারণে সারা জীবনের কান্না। একটু অসাবধানতার কারণে কত বড় ক্ষতি হইতে পারে। এই যে দেখেন লরি, এই যে এটা হচ্ছে মোটরসাইকেল, একটা লরি, দুইটা একসাথে মেরে দিছে। কি অবস্থা হয়েছে! হাই রে রে, এটা করছে কি? এক সাইড তো পুরা শেষ, একবার উল্টে সব একবারে মানে ভর্তা বানিয়ে ফেলাইছে। কি অবস্থা! এই যে টলি মলি দেখেন কি, হাই রে রে, কি হয়েছে! ও মাই গড, এটা কি করছে! এই রে রে, লরি পুরো উল্টে ফেলাইছে। দেন এক ট্রাক আর একটা লরি উল্টে ফেলাইছে। ভাই, এই কারণে বলি সকলে সাবধানতার সাথে গাড়ি চালাবেন। ডানে বানে নজর রাখা, সবাই সাবধানতার সাথে গাড়ি চালাবেন। থ্যাংক ইউ সো মাচ।